মটনটা আমাদের ম্যারিনেট করে মিনিমাম 3 ঘন্টার জন্য রেখে দিতে হবে। এখানে আমি 1 কেজি মটন নিয়েছি, এরকম সাইজের আমি কেটে নিয়েছি। আমি 1 কেজি মটনের জন্য 200 গ্রাম টক দই দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি 3টে তেজপাতা, অর্ধেক স্টার অনিয়ন, দিয়ে দিচ্ছি জয়িত্রীর একটা টুকরো, 8টা ছোট এলাচ, একটা বড় এলাচ, গোলমরিচের কয়েকটা দানা, লং আর দারচিনি। দিয়ে দিচ্ছি 2 চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1.5 চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনাদের পরিমাণ মতন দেবেন। এবার দিয়ে দিচ্ছি হোমমেড বিরিয়ানি মশলা, এটা আমি বাড়িতেই বানিয়েছি, রেসিপি লাগলে আপনারা কমেন্টে জানাবেন। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি 2 চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ সরষের তেল। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো 1.5 চামচ, দিয়ে দিচ্ছি 1/2 চামচ চিনি। চিনিটা দিচ্ছি মশলাগুলো অ্যাডজাস্ট হওয়ার জন্য। এবার এটা আমরা ভালো করে মাখবো। মটনটা আমাদের ভালো করে মাখা হয়ে গেছে, এটা আবার আমি 3 ঘন্টার জন্য ম্যারিনেশনে রেখে দেবো। বেরেস্তা ভাজার জন্য আমি এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা বেশি দিতে হবে যত ডিপ ফ্রাই হবে পেঁয়াজটা। দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি আর তেল দিয়ে করলে বেরেস্তাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর ফ্লেভারটাও খুব সুন্দর আসে। আমি এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে 2টো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি। ব্রাউন হওয়ার পর্যন্ত আমাদের পেঁয়াজটাকে ভাজতে হবে। পেঁয়াজটা আমাদের ভাজা হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন হয়ে গেছে একেবারে। আমরা কিন্তু আর বেশি পোড়াবো না, পোড়ালে কিন্তু তিতো হয়ে যাবে। আমরা এবার তুলে নিচ্ছি পেঁয়াজটা। এখানে আমি আলু বিরিয়ানির জন্য আলু নিয়ে নিয়েছি। আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি, 80% আমি আলুটা সিদ্ধ করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1/2 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1/2 চামচ লবণ। ভালো করে মাখিয়ে নেব। আমি একটু গোলাপ জল অ্যাড করেছি, তাই জন্য এরকম মাখানোর সুবিধার জন্য। আলুটা আমার মাখা হয়ে গেছে, এবার আমি আলুটা ভেজে নেব।
ভাজার জন্য আমি রিফাইন তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। দিয়ে দেবো 1 চামচ ঘি। এবার আমরা আলুগুলো ছেড়ে দিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার আমি আলুর তেলেই, ওই ভাজা তেলেই আমি একটু তেল অ্যাড করে দিচ্ছি। এবার আমি মটনটা করার জন্য আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পেঁয়াজ বাটা। আমি ম্যারিনেট করা মটনগুলো দিয়ে দিচ্ছি। এবার আমরা মটনটা 45 মিনিটের জন্য মিডিয়াম আঁচে একেবারে ঢেকে রেখে দিই। তারপরে 1 চামচ আদা রসুন বাটা নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা, গোটা গরম মশলা। দিয়ে দিচ্ছি জায়ফল, জয়িত্রী, স্টার অ্যানাইস আর বড় এলাচ। এবার এটা আমি এইভাবে বেঁধে নেব। চালটা ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টার জন্য, ওটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে ভালো জলের মধ্যে দিয়ে আমি এই মশলাটা দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। এবার আমরা চালটা 80% করে নেব। এবার আমি হাতের মধ্যে কিছুটা গোলাপ জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 ফোঁটা আতর। আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আমার বিরিয়ানির জন্য চালটা কিন্তু 80% সিদ্ধ হয়ে গেছে। পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে, মটনটাও আমাদের সিদ্ধ হয়ে গেছে। বিরিয়ানির জন্য আমাদের মটনটা রেডি হয়ে গেছে। বিরিয়ানির লেয়ারটা দেব, লেয়ারটা সাজাবো, এই জন্য আমি একটা বড় ডেচকিতে 1 চামচের মতন ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা ভালো করে মাখিয়ে নিতে হবে সারা ডেচকির মধ্যে। এবার দিয়ে দিচ্ছি
বিরিয়ানির জন্য যে মটনটা তৈরি করেছিলাম ওই মটনটার গ্রেভি। এবার দিয়ে দিচ্ছি ভাত। ভাতটা কিন্তু আমরা 80% তৈরি করেছি। আর বাদ বাকি 20% একটু ভাতটা দমেই তৈরি হবে। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে ভেজে রাখা আলুগুলো। এবার দিয়ে দিচ্ছি মটন। এবার দিয়ে দিচ্ছি দুধে ভেজানো জাফরান। এর মধ্যে আমি 1 চামচ গোলাপ জল আর 2 ফোঁটা মিঠা আতর মিশিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি বেরেস্তা। দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে দিচ্ছি অল্প হোমমেড বিরিয়ানি মশলা। বিরিয়ানির একটা লেয়ার আমার দেওয়া হয়ে গেছে, বাকি লেয়ারটা আমি দেব। ভাতটা আমি ঢেলে দিচ্ছি। এবার আমি বাকি আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মটন। দিয়ে দিচ্ছি ডিম সিদ্ধগুলো। জাফরান ভেজানো দুধ। দিয়ে দিচ্ছি বেরেস্তা। আমার বিরিয়ানির লেয়ারটা দেওয়া হয়ে গেছে। এটা এবার আমি 20 মিনিটের জন্য দমে বসিয়ে দেবো। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। একটা ভালো ঢাকনা দিয়ে ঢাকতে হবে যেন হাওয়া মাঝখান থেকে না বেরিয়ে যায়। এবার এর উপরে আমি একটা নোড়া চাপিয়ে দিচ্ছি। এবার এটা আমি 20 থেকে 25 মিনিটের জন্য দমে বসিয়ে রাখবো। 20 মিনিট হয়ে গেছে। এবার বিরিয়ানিটা আমাদের রেডি হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।